the game. It's a rich thing. গাইস তো আজ আমি আনবক্সিং করতে চলেছি Redmi Note 10 Pro and Pro Max। তো গাইস দেখতে পাচ্ছেন বক্সটির উপরে 108 MP আল্ট্রা ক্লিয়ার ক্যামেরা লেখা আছে এবং মেড ইন ইন্ডিয়া লেখা আছে, জাপানে পাওয়ার্ড বাই Xiaomi। তো এমআই ব্র্যান্ডিং করা আছে দেখতে পাচ্ছেন এবং বক্সের বিল্ড কোয়ালিটি খুবই ভালো, কিন্তু একটা জিনিস খুবই খারাপ লেগে যায়, কিনা একটি র্যাপার দিতে পারতো, সেই র্যাপারটা কিন্তু মিসিং আছে, যার ফলে বক্সটি আস্তে আস্তে কালো হয়ে যায়। তো একটি র্যাপার দেওয়া উচিত ছিল কোম্পানির। তো দেখতে পাচ্ছেন বক্সের বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং দেখতে পাচ্ছেন যে প্রাইসটা লেখা আছে যা কিনা বক্সের ইনবিল্ট প্রাইস, তাই আমি আপনাদের বলবো না এই প্রাইসটি। এছাড়া বন্ধুরা এই ফোনটিতে যে ক্যামেরাটি ব্যবহার করা সেটি হচ্ছে 108 MP মেন ক্যামেরা এবং 120 Hz AMOLED ডিসপ্লে ব্যবহার করা যায়, HDR10 সাপোর্টেড। এছাড়াও স্ন্যাপড্রাগন 732 প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেখানে গেমিং প্রসেসর 5000 mAh ব্যাটারি তো আছে। এছাড়াও এই ফোনটির যে কালারটি আছে সেটি হচ্ছে গ্লেসিয়াল ব্লু, যা কিনা 6GB RAM এবং 128GB ROM এই ফোনটির ভেরিয়েন্ট, যা কিনা Note 10 Pro Max এর। এবং গাইস Note 10 Pro তে যা কিনা সবকিছু সিমিলারই আছে দেখতে পাচ্ছেন, যা কিনা বেস্ট ডিসপ্লে, বেস্ট প্রসেসর, যা কিনা সবই একই আছে, যা কিনা সবকিছু সিমিলার, শুধু 64 MP ক্যামেরাটা যা কিনা আলাদা আছে। দেখতে পাচ্ছেন ব্যাটারিটাও একই আছে, যা কিনা কালারটি আছে ডার্ক নেবুলা, 6GB RAM 128GB ROM। তো দেখতে পাচ্ছেন এই ফোনটি যে দুটি ফোনই আছে তা আমরা আনবক্সিং দুটি করে দেবো। তো গাইস শুরু করা যাক আজকের আনবক্সিং, যা কিনা লেট স্টার্ট। তো গাইস প্রথমে আমরা বক্সটিকে ওপেন করে নেব এবং আপনাদের পুরো ডিটেলসের ব্যাপারে বলে দেবো যা কিনা এই বক্সের ভিতরে কী কী আছে। তো বক্সটি ওপেন করে দেখতে পাচ্ছি একটি পেপার বক্স রাখা আছে, যার ভেতরে কিনা একটি সিম এজেকশন পিন দেওয়া আছে, যার কোয়ালিটি কিনা খুবই ভালো, এবং একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে যা কিনা আমরা পড়ি না, তো সেটি আমরা সাইডে রেখে দিলাম। এছাড়াও গাইস ভেতরে দেখতে পাচ্ছেন একটি কেস দেওয়া আছে যার কিনা কোয়ালিটি খুবই ভালো, তা আমি একবার ভালো করে চেক করে নিলাম কোয়ালিটি কীরকম। তো কেসটি খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়াও গাইস যে ফোনটি আছে সেই ফোনটি হচ্ছে ক্লাসিক্যাল ব্লু, যা কিনা দেখতে পাচ্ছেন ব্যাকটার কালারটি খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই কালারটি, যা কিনা ট্রিপল ক্যামেরা সেট আপ তো দেওয়া আছে, যা কিনা 4টি ক্যামেরা এছাড়াও দেওয়া আছে, সেটা অনেক ফাংশন দেওয়া যা কিনা আপনাদের বলতে হবে। এছাড়াও গাইস আরেকটি ফোন আছে যা কিনা আমরা আরেকটি আনবক্সিং করি, সেটি হচ্ছে Note 10 Pro, যার কিনা ডার্ক নেবুলা কালার। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর দেখতে এই কালারটিও, তো আপনার হাতে খুবই গ্লেসি ভাব রেখে দেখাবে। দুটি ফোন যেহেতু একই সাইজ একই রকমের, তো পেছনের ব্যাগটি কালারটা শুধু আলাদা। তো দেখতে পাচ্ছেন কালারটি খুবই সুন্দর এবং খুবই ভালো কালারটি, তো আমার হাতে খুবই ভালো লাগছিল, তাই আমি ভালো করে দেখে নিলাম কালারটি কীরকম। এছাড়াও গাইস যেহেতু দুটি ফোনে 6GB RAM এবং 128GB ROM ব্যবহার করা হয়, যা কিনা খুবই ভালো, তো আমরা ফোনটিকে এবার অন করে নিলাম যাতে ফোনটি স্টার্ট করা যায় এবং ভেতরের ফাংশনগুলি কী কী তা আপনাদের দেখানো যায়, তাই ফোনটিকে আমরা অন করে নিলাম। তো গাইস ফোনটির বক্সের ভিতর কী কী আছে তা আমরা এবার জেনে নেব। যা কিনা দেখতে পাচ্ছি উপরে যে পেপারটি আছে সেটি আমরা হাঁটাতে দেখতে পাচ্ছি, ভেতরে একটি কেবিল দেওয়া আছে, যা কিনা একটি টাইপ সি কেবিল দেওয়া আছে, যা কিনা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো দেখতে পাচ্ছেন আমি একটু হালকা স্লাইড করে আপনাদের দেখিয়ে দিলাম, এটি একটি টাইপ সি কেবল, তো আমরা আবার বন্ধ করে রেখে দিলাম। এছাড়াও গাইস একটি 33 ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া আছে, যা কিনা আপনার ফোনটি খুবই তাড়াতাড়ি চার্জ করে দেবে, যেহেতু এই ফোনটির ব্যাটারি এমএইচ 5000 mAh এর, তো আপনার ফোনটি খুবই তাড়াতাড়ি চার্জ করে দেবে, যা কিনা সুপার ফাস্ট সনিক স্পিডে, তো এবং বুক চার্জ 3 সাপোর্টেড আছে, তাই আপনার ফোনটি খুবই তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। এছাড়াও গাইস ফোনটির যে বাক্সটি ছিল আগের মতন আমরা প্যাকেজিংটা করে দেবো এবং কাস্টমারকে প্রোভাইড করার জন্য আমরা আগের মতন যে প্যাকেজিংটা ছিল সেটি আমরা করে দিলাম। এবং গাইস Note 10 Pro তো একই জিনিসই দেওয়া আছে, যা কিনা একটি সিম ইলেকশন পিন, কেস, এছাড়াও কেবিল, অ্যাডাপ্টার, যা কিনা ইনবক্সেই দেওয়া আছে। তো অবশ্যই এই কোয়ালিটিটাও খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, তো আপনি চাইলে দুটি ফোনে একবার ভালো করে চেক করে বাই করতে পারেন, যা কিনা ফোনটির দামের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে এবং অফারেও আকাশ পাতাল তফাৎ আছে। তো গাইস Note 10 Pro Max এর যে ইন্ডিয়ান প্রাইসটি আছে সেটি হচ্ছে যা 6GB RAM এবং 128GB RAM ভেরিয়েন্টটির, তা হচ্ছে 18,999 টাকা, যা কিনা ইন্ডিয়ান প্রাইস মানি। তো অবশ্যই এই ফোনটি খুবই বেটার কোয়ালিটি এবং আপনার যদি এই ফোনটির যে 8128 ভেরিয়েন্টটা যদি আপনি কিনে থাকেন তাহলে মিনিমাম আপনার 21,999 টাকা তো পড়েই যাবে, এবং যদি আপনি বাংলাদেশ থেকে বাই করেন তাহলে সামথিং 6128 26,999 টাকা পড়ে যাবে, এবং আপনি যদি 8128 চান তাহলে 30,000 কাছাকাছি অবশ্যই পড়ে যাবে। তাই আমি বলবো আপনি অবশ্যই এই ফোনটি হলো একবার করে চেক করে বাই করতে পারেন, যা কিনা এই ফোনটির প্রসেসর এবং খুবই গুড কোয়ালিটির। তো এর ডিসপ্লেটা তো খুবই ভালো, যা কিনা আমি আগেই বলে দিয়েছি। তো এবার এই ফোনটির যে আরেকটি ভেরিয়েন্ট আছে যা কিনা Note 10 Pro, সেই ফোনটির যে প্রাইসটি আছে সেটি আমরা বলবো, যা কিনা এই
ফোনটির যে ইন্ডিয়ান প্রাইস মানিটি আছে সেটি হলো 6128 কিনে থাকলে অবশ্যই 15,999 টাকা, যা কিনা ইন্ডিয়ান প্রাইস মানি। আর যদি আপনি 8128 যদি কেনেন তাহলে 18,999 টাকা, যাও কিনা ইন্ডিয়ান প্রাইস মানি। আপনি যদি এই ফোনটি যদি বাংলাদেশ থেকে আর্ন করেন তাহলে মিনিমাম 21,000 টাকা যে পড়ে যাবে, যা কিনা 6GB RAM 128GB। এবং যদি আপনি 8128 কেনেন তাহলে সামথিং 25-26,000 টাকা কাছাকাছি পড়ে যাবে। তো এই ফোনটি খুবই বেটার এবং খুবই গুড কোয়ালিটি। তো অবশ্যই আমি এই ফোনটিও আপনাকে মেজারমেন্ট করবো এবং আপনাকে চয়েস করার জন্য কিনতে বলবো। তো খুবই এই ফোনটি খুবই ভালো, যা কিনা এই ফোনটিতে যে ডিসপ্লে ব্যবহার করা সেটি হলো 6.67 ইঞ্চের FHD প্লাস সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার রেজুলেশন কিনা 2400x1080 FHD প্লাস। এবং এই ফোনটির যে পিক ব্রাইটনেসটি সেটি হচ্ছে 1200 নিটসের। এছাড়াও গাইস এই ফোনটিতে যেহেতু 120 হার্জের অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, যা কিনা আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, যা কিনা 60 হার্জ করা ছিল, তো আমরা ওটিকে 120 হার্জ করে দিলাম। এবং গাইস এই ফোনটিতে আপনি কর্নিং গোরিলা গ্লাস 5 পেয়ে যাবেন, যার ফলে আপনার হাত থেকে ফোনটি পড়ে গিয়ে বাই চান্স একটু হলেও ক্র্যাক হতে পারে, কিন্তু পুরোটা ড্যামেজ হবে না। এতো গাইস এই ফোনটির যে ডিসপ্লেটি খুবই বেটার কোয়ালিটি এবং খুবই ভালো, যা কিনা দেখতে পাচ্ছেন এই ফোনটির যে ডিসপ্লেটি আছে খুবই বেটার কোয়ালিটির, তা আমি আপনাদের প্রোভাইড করে দিচ্ছি এটা ভিডিওর মাধ্যমে। তো এই দুটি ফোনের যেহেতু একই ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, তাই এই ফোন দুটি খুবই ভালো। তো গাইস এই ফোনটি কি পোর্টস দেওয়া আছে সেগুলো আমরা জেনে নিই। যা কিনা দেখতে পাচ্ছেন সাইডে সিম ট্রেটি ওপেন করতে দেখতে পাচ্ছি একটি হাইব্রিড সিম ট্রে স্লট দেওয়া আছে, যাতে কিনা দুটি ন্যানো সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড আপনি অবশ্যই লাগাতে পারবেন, যা কিনা একটি পর্যন্ত সাপোর্টেড। তাই আমরা স্লাইড করে ঢুকিয়ে দিলাম ভেতরে। এবং গাইস এই ফোনটি যা কিনা পেছনে ব্যাক সাইড খুবই প্রিমিয়াম কোয়ালিটি, উপরে দিকে দেখতে পাচ্ছেন 3.5mm অডিও জ্যাক এবং একটি স্পিকার গিল, আইআর ব্লাস্টার এবং সেকেন্ডারি মাইক্রোফোন এবং খুবই স্লিম ডিজাইন। এছাড়াও গাইস এই ফোনটির যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই দেওয়া আছে এবং একটি ভলিউম আপ এন্ড ডাউন বাটন দেওয়া আছে। এছাড়াও গাইস নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি স্পিকার গিল, একটি টাইপ সি পোর্ট এবং একটি সেকেন্ডারি মাইক্রোফোন দেওয়া আছে। এবং এক সাইডে দু সাইডে খুবই কিনা স্লিম ডিজাইন। তো এই ফোনটি খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যা কিনা দেখতে পাচ্ছেন এই ফোনটি যেহেতু নোট 10 প্রো ম্যাক্স এবং নোট 10 প্রো একই রকমের ডিজাইন, তো অবশ্যই খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই ফোন দুটির ডিজাইন, যা কিনা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি এদিক ওদিক সাইড করে এবং খুবই মেজারমেন্ট করে। এছাড়াও গাইস কভার ভেতরে আমরা ফোনটিকে এবার আটকে দিলাম এবং ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিলাম, যা কিনা আপনার খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং গাইস দুটি ফোনের ব্যাকে 4টি ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে, যা কিনা নোট 10 প্রো ম্যাক্স এর 108MP স্মার্ট ISD HDR নাইট মোড 2.0 ম্যাজিক ক্যামেরা লেন্স ব্যবহার করা হয়েছে, যা কিনা লং এক্সপোজের, যার মধ্যে আপনি খুব বেটার কোয়ালিটিতে 4K 30fps এবং 1080 60 30fps এবং 720 রেকর্ডিং করতে পারবেন, যা কিনা 30fps। এছাড়াও গাইস এই ফোনটিতে যে ব্যাক ক্যামেরা ব্যবহার সেটি হচ্ছে 16MP এবং এই ফোনটির যে আরেকটি ভেরিয়েন্ট সেটি হচ্ছে নোট 10 প্রো, যারও কিনা 4টি ক্যামেরা ভেরিয়েন্ট আছে, যার মধ্যে 64MP যা কিনা মেন ক্যামেরা এবং 8MP আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং 5MP ম্যাক্রো ক্যামেরা এবং 2MP ডেপথ ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো এই ফোনটি এবং ওই ফোনটির যে সাইড দুটি লেন্সগুলি যা কিনা আল্ট্রা ওয়াইড এবং এই ফোনটির যে ম্যাক্রো লেন্স সবই একই, শুধু ওদিকে 108MP এবং এদিকে 64MP ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে একই ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা কিনা 16MP ফ্রন্ট ক্যামেরা, যার ভিডিও রেকর্ডিং আপ টু সাপোর্টেড 1080 30fps এবং 720 60 এবং 30fps। তো এই ফোন দুটি ক্যামেরা অবশ্যই খুবই ভালো এবং নানা ব্লগ মোড এবং নানা ফিচার দেওয়া আছে, যা কিনা দুটি ফোনে অ্যাভেলেবল আছে। তো আপনি অবশ্যই এই ফোনটিতে খুবই বেটার এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এবং গাইস এই দুটি ফোনেতেই আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনি খুবই বেটার পারফরমেন্সে এই ফোনটিতে সং গেমিং অ্যান্ড ভিডিও খুবই বেটার এক্সপিরিয়েন্সে দেখতে পাবেন। তাই আপনি খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এই ফোনটিতে পেয়ে যাবেন। এছাড়াও গাইস ফোন দুটিতে আপনি LPDDR4X 4X RAM তো পেয়ে যাচ্ছেন, যা কিনা UFS 2.2 ফ্ল্যাশ স্টোরেজও এই ফোনটিতে সাপোর্টেড। তো অবশ্যই খুব বেটার পারফরমেন্সে আপনি এই ফোনটিতে বেটার মাল্টিটাস্কিং অ্যান্ড প্রসেসিং করতে পারবেন। এবং গাইস দুটি ফোনে Qualcomm Snapdragon 732G প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা কিনা 8mm টেকনোলজি বেস হাইপার চিপসেট ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি খুব বেটার পারফরমেন্সে এই ফোনটিতে গেমিং এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এবং দুটি ফোনে Adreno 618 GPU ব্যবহার করা হয়েছে, যার ফলেও আপনি খুবই বেটার মাল্টিটাস্কিং অ্যান্ড স্মুথ গেমিং করতে পারবেন, যা কিনা আপনি এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি প্রোভাইড করে দিয়েছি। এছাড়াও গাইস এই ফোনটিতে আপনি যে প্রাইমারি ক্লক স্পিডটি পেয়েছেন সেটি হচ্ছে 2.4 GHz এবং সেকেন্ডারি ক্লক স্পিড কিনা 2 GHz। তো অবশ্যই খুবই বেটার এবং খুবই স্মুথ, তাই আপনি দেখতেই পাচ্ছেন এই ডিসপ্লেটি এবং এর গেমিং কোয়ালিটি খুবই ভালো। একটু হলেও আপনার একটু ল্যাগ হতে পারে, যে কিনা হাইপার গেমিং এক্সপিরিয়েন্স, তো অবশ্যই একটুখানি ল্যাগ দিয়ে দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো এবং খুবই বেটার পারফরমেন্স এই গেমিং প্রসেসরটি, যা কিনা একটু হিট অবশ্যই হবে, যা কিনা যেহেতু গরমকাল এখন তাই একটুখানি হিটটা বেশিই হবে। তো আপনার শীতকালে কোনো রকম অসুবিধা হবে না। তাই এই ফোনটি এবং এই যে চিপসেটটি আছে এখানে খুবই ভালো এবং খুবই বেটার এবং গুড কোয়ালিটির, যা কিনা দেখতে পাচ্ছেন আমি HDR এই ফোনটিতে গেমিং এক্সপিরিয়েন্স করতে পারছি। এবং গাইস দুটি ফোনে অপারেটিং সিস্টেম MIUI 12 বেস Android 11 ব্যবহার করা হয়েছে, যা কিনা আপনাদের স্ক্রিনে আমি প্রোভাইড করেই দিচ্ছি, যেটা কিনা ডাবল ট্যাপ করে, যা কিনা Android 11 ব্যবহার করা হয়েছে। এবং এই ফোনটিতে আপনি জেড অ্যাক্সেস টু ভাইব্রেশন মোটর পেয়ে যাবেন, যার ফলে আপনি খুবই বেটার
বেটার এক্সপিরিয়েন্স গেমিংও পেয়ে যাবেন, যা কিনা আমি আগেই বলে দিয়েছি। এছাড়াও গাইস এই ফোনটিতে আপনি IP53 রেটিং পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার এই ফোনটির উপরে যদি আপনি জল ফেলেন বা কোনো রকমের ড্রপে জলের টেস্ট হয়, তাহলে আপনার ফোনটি কোনো রকমের ওয়াটার ড্যামেজ হবে না। এবং গাইস দুটি ফোনেই আপনি 360 অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সার, প্রক্সিমিটি সেন্সার, ই কম্পাস এবং অ্যাক্সেলোমিটার সেন্সার এবং জাইরোস্কোপ পেয়ে যাচ্ছেন, যা কিনা বেটার এক্সপিরিয়েন্স আপনাকে প্রোভাইড করবে এই দুটি ফোনই। এবং দুটি ফোনের যে ওয়েটটি আছে তা হলো 192 গ্রাম এবং 8.1 টেকনোলজি, যা কিনা Redmi 9 Pro চেয়েও কিনা স্লিম বডি, তো খুবই বেটার এই ফোনটি, তো অবশ্যই খুবই ভালো হবে। তো গাইস আজকে আমরা সেই ফোনটি আনবক্সিং করছি, সেই ফোনটি অবশ্যই দেখতে খুবই সুন্দর এবং খুবই বেটার কোয়ালিটির। তো অবশ্যই আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। তো টাটা, গুড বাই, সি ইউ অ্যান্ড টেক কেয়ার।